দেশের প্রধান প্রধান নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, ফলে বিভিন্ন স্থানে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। তবে কিছু এলাকায় পানিবাহিত রোগবালাই দেখা দিয়েছে। পরিস্থিতি মোকাবেলায় কাজ করছে স্বাস্থ্য অধিদপ্তর। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন। উত্তরাঞ্চলের প্রধান প্রধান নদ নদীর পানি কমতে থাকায় এ অঞ্চলে বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। তবে গাইবান্ধায় এখনো ডুবে আছে ১৬৫টি চরাঞ্চল ও নদী তীরবর্তী নিচু এলাকা। আশ্রয় কেন্দ্র ও উঁচু জায়গায় আশ্রয় নেওয়া মানুষগুলো বসতবাড়িতে ফিরতে শুরু করেছে। এইসব এলাকায় পানিবাহিত রোগ, বিশুদ্ধ পানি ও খাবার সংকট দেখা দিয়েছে। ঘরের পিরলি ভাঙি গেছে, তাকে আমি কাদর লাগতেছি। ঘর দুয়ার মনে করো জিনিস জানা বিবিজি টিজি গেছিল, তাকে আমি ওই দিয়ে পয় পরিষ্কার করতেছি। বন্যা পরবর্তী সময় পানিবাহিত রোগ মোকাবেলায় কাজ করছে স্বাস্থ্য বিভাগের মেডিকেল টিম। লালমনিরহাট ও কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। প্রধান নদ নদীগুলোর পানি কমে যাওয়ায় মানুষজন ঘরে ফিরতে শুরু করেছে। তবে বন্যা দুর্গত এলাকার মানুষের দুর্ভোগ কমেনি। বানভাসীদের জন্য সরকারি ও বিভিন্ন সংগঠনের উদ্যোগে ত্রাণ বিতরণ চলছে। টাঙ্গাইলে বন্যার পানি নেমে গেলেও দুর্গত এলাকাগুলোর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় ঘরে ফিরতে পারেনি বেশিরভাগ মানুষ। বগুড়ায় এখনো তলিয়ে আছে ৬টি উপজেলার ৩৭৭টি গ্রাম। নষ্ট হয়ে গেছে ২৬,০০০ হেক্টর জমির ফসল। যমুনা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও বাঙালি নদীর পানি এখনো বিপদসীমার উপর দিয়ে বইছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।